হ্যালো এভরিওয়ান, রিয়াঙ্কাস জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন লঞ্চ করেছে 19.9 ভার্সনটি এখন। তো এই ভার্সনটি আপডেট করার পর থেকেই অ্যাটেন্ডেন্স সেকশানে বা মর্নিং স্ন্যাক্স বা এইচএম মার্কিংয়ের ক্ষেত্রে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। এখন আপনারা স্ক্রিনে যেটি দেখতে পাচ্ছেন আমি ঠিক সেই সমস্যাটার কথাই বলছি। তো এই ধরনের সমস্যা কিন্তু শুধু এক আধজনের নয়, এটা কম বেশি প্রায় সব প্রজেক্টেরই অনেক ওয়ার্কার দিদিদেরই এক্সপিরিয়েন্স এটি। এই সমস্যাটা অনেকেরই হচ্ছে। তো এই সমস্যাটা হলে কি করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব। তো ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। দেখুন, গুগল প্লে স্টোরে যখন পোষণ ট্র্যাকার লিখে সার্চ করছি তখন হোয়াটস নিউতে আমরা দেখতে পাই কি যে সেই অ্যাপটি আপডেট হওয়ার পর যে যে ফিচারগুলো আপডেট হয়েছে সেগুলো হোয়াটস নিউতে দেখতে পাই। তো এখানে 4টে ফিচার আমরা দেখতে পাচ্ছি, যার মধ্যে সেকেন্ড পয়েন্টটা হচ্ছে বাগ ফিক্সেস। বাগ মানে এরর, আমি এটা প্রথম থেকেই বলে আসি। তো বাগ ফিক্সেস বলতে কোনো অ্যাপে যখন কোনো এরর্সগুলো থাকে প্রিভিয়াস ভার্সনে, সেই এরর্সগুলোকে আপডেট করার পর সেই ফিক্স করে দেওয়ার কাজটা করা হয়। তো এটাই হচ্ছে বাগ ফিক্সেস। কিন্তু আনফর্চুনেটলি এতবার বাগ ফিক্স হওয়ার পরেও এখনো পর্যন্ত এই অ্যাটেন্ডেন্স বলুন বা ডেলি ট্র্যাকিংটা এখনো পর্যন্ত এরর ফ্রি হচ্ছে না। এটাই ফ্যাক্ট। তো কি করণীয় এখন, যেহেতু ওয়ার্কার দিদিদের এভরিডে এই কাজটাই করতে হয়, ডেলি ট্র্যাকিং ভীষণ ইম্পর্ট্যান্ট একটি কাজ। তো কি করবেন সেটা একটু মন দিয়ে শুনুন। দেখুন, স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি, সেই জন্য, কারণ আমি মুখে বললে হয়তো মনে নাও থাকতে পারে। তো সেই জন্য আমি লিখে দিয়েছি আপনারা কি করবেন। এটা হচ্ছে আপনাদের এন্ড থেকে একটা চেষ্টা। দেখুন, প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে অ্যাপটিকে আপডেট করবেন। দেখুন, আপডেট করা লেখা আছে। যখন কোনো অ্যাপ্লিকেশানে কোনো এরর থাকে বা কাজ করতে কোনো অসুবিধা হয়, তখন সেই অ্যাপ্লিকেশানটির যখন লেটেস্ট ভার্সনটি লঞ্চ করে তখন ইমিডিয়েটলি তাকে আপডেট করে নেওয়া দরকার। তাহলে কি হয়, নতুন ভার্সনে এররগুলো অনেকটাই ঠিক করে নেওয়া হয়, মানে ফিক্সড করে দেওয়া হয়। সিমিলারলি আপনারা যেহেতু পোষণ ট্র্যাকার অ্যাপে কাজ করেন, এভরিডে কাজ করেন, ডেলি ট্র্যাকিং তো এভরিডেই করতে হয়। তো এরর পোষণ ট্র্যাকারের ক্ষেত্রে যখনই নতুন ভার্সন কোনো লঞ্চ করবে সেটা সঙ্গে সঙ্গে আপডেট করে নিতে হবে। তো এখন সমস্যাটা কি, সমস্যাটা হচ্ছে লেটেস্ট ভার্সনটি আপডেট করার পরেও সেই সমস্যাটা শো করছে, মানে অ্যাটেন্ডেন্স রিলেটেড প্রবলেমটা এখনও অ্যারাইজ করছে। তো সেক্ষেত্রে আপডেট করার পরে যে অপশানগুলো আমি রেখেছি সেগুলো আপনারা ট্রাই করবেন। দেখুন, সেকেন্ড যে অপশানটি রয়েছে সেটা হচ্ছে লগ আউট করে লগ ইন করা। আপনাদের প্রত্যেকের একটা নিজস্ব লগ ইন আইডি, মানে আপনাদের ফোন নাম্বার, রেজিস্টার্ড ফোন নাম্বারটা রয়েছে লগ ইন আইডি, আর এমপিন দিয়ে আপনারা লগ ইন করছেন এবং পোষণ ট্র্যাকারে কাজ করছেন। তো সেটা আপনারা একবার লগ আউট করে নেবেন। লগ আউট করে আবার আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বার আর এমপিনটা দিয়ে লগ ইন করবেন। তো লগ আউট করে লগ ইন করে দেখবেন যে হয় কি না, কাজটা হচ্ছে কি না দেখবেন। আর কি করবেন, ক্লিয়ার ক্যাশে করবেন। যদি দেখেন যে লগ আউট লগ ইন করেও কাজ হচ্ছে না, তাহলে ক্লিয়ার ক্যাশে করবেন। এবার ক্লিয়ার ক্যাশে কিভাবে করবেন সেটা আজকের ভিডিওতে আমি বলবো না, কারণ আমি এর আগে একটি ভিডিওতে ডিটেলে আলোচনা করেছি। আপনারা পারলে সেই ভিডিওটি একবার দেখে নেবেন। আমার চ্যানেলে যে ভিডিও সেকশন আছে সেখানে ক্লিয়ার ক্যাশে কিভাবে করতে হয় সেটা বলা আছে। তো সেই জন্য আজকে আর বলছি না, ওটা বলা আছে, ডিটেলেই বলা আছে। ক্লিয়ার ক্যাশেটা করতে পারেন। ক্লিয়ার ক্যাশে করলে কিন্তু আমি দেখেছি যে বেশিরভাগ ক্ষেত্রে সমস্যাটা সলভ হয়ে গেছে। তো ক্লিয়ার ক্যাশের পর আরও যে অপশান রয়েছে সেটা হচ্ছে সব ব্যাকগ্রাউন্ড অ্যাপগুলোকে বন্ধ করে দেবেন, করে একবার পোষণ ট্র্যাকার অ্যাপটিকে চালু করবেন। মানে ব্যাকগ্রাউন্ডে তো, যেহেতু এগুলো স্মার্টফোন, ব্যাকগ্রাউন্ডে তো অনেক অ্যাপ চলে, অনেক অ্যাপ রান করে। তো সেই অ্যাপগুলোকে একবার স্টপ করে দেবেন, করে পোষণ ট্র্যাকার অ্যাপটিকে চালাবেন। তাহলে হয়তো সমস্যাটা আর অ্যারাইজ করবে না, সলভ হয়ে যাবে। তো এগুলো হচ্ছে মানে এক্সপেরিমেন্ট করে করে বের করা। তো এগুলো যদি করতে না পারেন, যদি খুব অসুবিধা হয়, যেহেতু ওয়ার্কার দিদিরা অতটা টেক স্যাভি নন, তো সেক্ষেত্রে একটা সহজ উপায় আমি বলতে পারি, সেটা হচ্ছে অ্যাপটিকে একবার আনইনস্টল করে দিন, করে একবার ইনস্টল করে দেখুন, তাহলে হয়তো ঠিক হয়ে যাবার কথা। তো এই যে এখানে অপশানগুলো আমি লিখে দিয়েছি, এই অপশানগুলোর মধ্যে যেটা আপনি পারবেন সেগুলোই চেষ্টা করুন।
যদি না হয় তখন কি করবেন সেটা আমি বলছি। এখন স্ক্রিনে একটি মেসেজ আপনারা দেখতে পাচ্ছেন, এই মেসেজটি হচ্ছে আমাদের রিপ্লাই দেওয়া হয়েছে, মানে যখন সিডিপিওরা বিভিন্ন প্রজেক্টের সিডিপিও সাহেবরাই তো এটা স্টেটকে জানিয়েছেন এই বিষয়টা, যে এই অ্যাটেন্ডেন্সের সমস্যাটার ব্যাপারটা। তো তখন স্টেট কোঅর্ডিনেটরের পক্ষ থেকে সেটা আমি পড়ে শোনাচ্ছি, দেখুন। Let the workers know that if they are facing an issue in the first or second attempt itself, they could report to the office right away. মানে বলা হচ্ছে কি, যখন ওয়ার্কাররা এই ধরনের ইস্যুটা ফেস করবেন প্রথম বা সেকেন্ড অ্যাটেম্পটে, মানে ধরুন আপনি প্রথমবার লগ ইন করছেন বা প্রথমবার অ্যাপটি খুলেছেন, দেখছেন যে অ্যাটেন্ডেন্স ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, তো আবার ওটাকে বন্ধ করলেন, মানে লগ আউট করলেন বা ওই ক্লিয়ার ক্যাশে করলেন বা যাই হোক ওগুলো চেষ্টা করলেন যে অপশানগুলো আমি দিলাম, তারপরে আবার সেকেন্ড অ্যাটেম্প্ট যখন করছেন তখন দেখছেন আবার সেই একই জিনিস দেখাচ্ছে। তো তখন কি বলা হচ্ছে, বলছে এই রকম হলে তাহলে ফেলে রাখবেন না, সঙ্গে সঙ্গেই আপনার সিডিপিওকে জানান, মানে অফিসে জানান বিষয়টা। দে কুড রিপোর্ট টু দ্য অফিস রাইট অ্যাওয়ে, মানে ঠিক তখনই প্রথম বা দ্বিতীয় অ্যাটেম্প্ট করার পরই এটা অফিসে জানান বিষয়টা। সো দ্যাট উই মানে স্টেট কোঅর্ডিনেটরের কথা বলছে, আমি সেই জন্য ওটা ব্র্যাকেটে লিখে দিয়েছি, মানে যখন আপনারা অফিসকে জানাবেন অফিস সেটা স্টেটে ফরওয়ার্ড করবে। তার মানে ওয়ার্কার দিদিরা যদি দুপুরের মধ্যে অফিসকে এই বিষয়টি নিয়ে ইন্টিমেট করেন, অফিস তারপর এটা স্টেটকে পাঠিয়ে দেবে। লেখা আছে দেখুন, সো দ্যাট উই ক্যান গেট দ্য ইস্যু বাই আফটারনুন অর ইভিনিং ইটসেলফ, মানে দুপুরের মধ্যে ওয়ার্কাররা যদি অফিস এন্ডকে মানে সিডিপিও এন্ডকে এটা এই বিষয়টা জানিয়ে দেয়, তাহলে সিডিপিও সেটিকে বিকেল বা ইভিনিংয়ের মধ্যে স্টেট কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করে তাকে জানিয়ে দেবেন। দে ডোন্ট হ্যাভ টু ডু মাল্টিপল অ্যাটেম্পটস, মানে এখানে বলা হচ্ছে, এখানে ওয়ার্কারদের নির্দেশ দেওয়া হচ্ছে যে প্রথমবার বা দ্বিতীয়বার চেষ্টা করেছেন তারপরেও কাজ হচ্ছে না, তারপর আর মাল্টিপল অ্যাটেম্প্ট করার দরকার নেই। সেজন্য মাল্টিপল অ্যাটেম্প্ট করতে মানে বারবার চেষ্টা করতে বারণ করা হয়েছে। আমি এটা এর আগে আমার বিভিন্ন ভিডিওতেই বলেছি যে যখন দেখবেন একবার দুবার করেও হচ্ছে না, তখন আর বারবার চেষ্টা করবেন না, শুধু একবার পোষণ পোর্টালে দেখে নিতে হয় যে কি শো করছে, সেখানে কি রিফ্লেক্ট করছে, এইটা একবার ভায়া সুপারভাইজার দেখে নিতে হয়। তো যাই হোক, আপনারা জানলেন যে কি করতে হবে। ওই যে 4টে অপশান দিলাম, সেই 4টে অপশান আপনারা চেষ্টা করবেন, যদি তারপরেও না হয় তাহলে ইমিডিয়েটলি আপনারা আপনার সিডিপিও যিনি আছেন তাকে জানাবেন। আর বারবার অ্যাটেম্প্ট করার দরকার নেই, একবার বা দুবার দেখবেন, হলে ভালো, না হলে ওটা সঙ্গে সঙ্গে অফিসকে জানিয়ে দেবেন বা আপনারা সুপারভাইজারকেও জানিয়ে দিতে পারেন সঙ্গে সঙ্গে। তো এই ছিল আজকের ভিডিও। যদি এই ভিডিওটি হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই লাইক করবেন আর শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দেবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।